क्रिया चक्षु देना तस्मै श्री गुरवे नमः। गुरवे गौरचंद्राय राधिकायैस्तदालये कृष्णाय कृष्णभक्ताय तद्भक्ताय नमो नमः। अजानुलंबित भुजौ कनिका बदातौ संकीर्तनैकपितरौ कमलायताक्षौ विश्वंभरौ द्विजवरौ युगधर्मपालौ वंदे जगत्प्रियकरौ करुणावतारौ। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद समय के बार हाथ तुले बोलो बोलो हरे कृष्ण हरे कृष्ण। अपना क्यों बोल छे जोर कर बोलो बोलो हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम हरे हरे। बार जोर करे हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे। सर्वाग्रे मध्य गुरुपाद पद्म नितलीला प्रविष्टम विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति श्री रूप सिद्धांत गोस्वामी महाराज जर चरण कमले अनंत कोटि साष्टांग दंडवत प्रणाम जनाए। तत्पश्चात मध्य सिख्या गुरुपाद पद्म नितलीला प्रविष्टम विष्णु पाद अष्टोत्तर शत श्री श्री श्रीमद भक्ति वेदांत श्री ल नारायण गोस्वामी महाराज जर चरण सरोजे श्रद्धा पुष्पांजलि अर्पण करे। उपस्थित समस्त वैष्णव वैष्णवी माताए भाई बहन सबाई के आमी जथा योग्य प्रणाम जाने। हरे कृष्णा। आज के हमारे खूब ही भले दिन हमारा इखाने सवाई भगवान रे गोविंद रे कथा श्रवण करार जने श्रीमद भागवत कथा श्रवण करार जने खाने उपस्थित हुई छे। श्री सुखदेव गोस्वामी तिनी परीक्षित महाराज को बोल छे एई जे भगवत कथा बा भागवत कथा ये कतो महत्व बोले स्वर्गे सती च कैलासे वैकुंठे नास्ते अमरस। अर्थ होल आज के अमादर जे सौभाग्य प्राप्त हुए छे जदि स्वर्गते देवता रूप में जदि जन्म ग्रहण करी सेठाने ओई गोविंद नाम बा गोविंद रे कथा स्वर्गे वो नहीं ही कथा बोले स्वर्गे कथा छेड़े दी बोले तार ऊपर हलो सत्य लोक जेखाने पितामह ब्रह्मा जेखाने थाके बोले से ब्रह्म लोक के जन्म निले हो सेखाने रो एई गोविंद कथा सेखाने सुनते पावा जाए ना बोले से ब्रह्म लोक रे कथा छेड़े दी बोले कैलासे माने जेखाने शिव ठाकुर थाके बोले सेखाने शिव लोके वो एई भगवत कथा नहीं यदि शिव ठाकुर के कथा सुनते है तिनी की करे वही कैलाश छेड़े तिनी यही मरते जगत कथा सुना सुना जने आसे बोले कैलाश रे कथा छेड़े दी बोले वैकुंठे नास्ते अमरस बोले वैकुंठे ओ यही गोविंद रे कथा वैकुंठ से कहने नारायण रे कथा होते पारी किंतु गोविंद रे कथा अरे श्री सचिनंदन गौर हरि कथा बोले वैकुंठ नास्ते अमरस ये वैकुंठ है वो ए भागवत कथा बाग राधा गोविंद रे कथा वैकुंठ है वो नहीं ये तो दुर्लभ हलो ए गोविंद रे कथा किंतु देखो ना आज के यदि काके ए भागवत कथा गोविंद रे कथा सुनता है देव तारा तारा स्वर्ग लोक छड़े मरते जगत आसे ब्रह्मा तिनी ब्रह्म लोक परित्याग करतनी ए मरते लोक आसे सी पार्वत जिनी कैलाश छेड़े दिए यही मरते जगत कथा सुनते आसे और गरुड़ के जदि सही कथा सुनता है तिनी कैलाश छेड़े दिए यही मरते लोग गोविंद रे कथा सुनते आसे
एक ग्रामर नाम था कि बोले ग्रामर नाम की धान्य घाटा। हाँ देखो अपना तेरे धान्य घाटा भक्त लोग तेरे कत सौभाग्य देवता तेरे के देव लोग छाड़ते हैं लो, ब्रह्मा के ब्रह्म लोग छाड़ते हैं लो, शिव के कैलाश लोग छाड़ते हैं लो, गरुड़ के वैकुंठ लोग छाड़ते हैं लो, किंतु धान्य घाटार लोग तेरे के अपना तेरे के जो घर बाड़ी छाड़ते हो बोला तुम्हारा किसी छेड़े सकी किचु ही छाड़ा नहीं। अरे गोविंद कथा दी वृंदावन थे ऐसे अपना तेरे ग्रामे ऐसे गे छे अपना बाड़ी ते बसे बसे सही कथा रूपी अमृत ते एखने स्नान कर छे एजना अपनारा अपना तेरे जन ताली बाजा अपनारा कत भाग्यवान अपना खूब भाग्यवान हमारा हमारा आज के भगवान कथा श्रवण करते हमारा पीएच ठीक है अपना तेरे भागवत एक प्रसंग अपना तेरे सुना बोले एकादश स्कंधे आछे एक समय भगवान कृष्ण स्वयं बलदेव प्रभु तिनी एवं श्री वसुदेव महाराज अरे देव की देवी एक बहुत बड़े यज्ञ अनुष्ठान कर छे वही यज्ञ रे नाम होलो विश्व शांति महायज्ञ की नाम बोलो देखी हाँ हरे कृष्ण देखो एदिके मायरा जरा पिछने बसी आछे कथा बोलते नहीं भागवत रे माझखान कथा बोलले पाप लागे एक जने सबाई मन दिए सुना कतो अल्प समय जने हमारा खाने समय पिए भगवान रे कथा अत्यंत अत्यंत दुर्लभ कथा एजने भागवत बोलचे बोले तुलयम लभे नापि न स्वर्ग न अपुनर्भव भगवत भक्त संगस्य मर्त्यानाम किमुदाशिष जखन चतुसर तारा पृथु महाराज रे बाड़ीते एसेछे एखाने पृथु महाराज तिनि साधु संगरे महिमा बोलचे साधु संघ रे की महिमा एजने हमारे चैतन्य चरितामृत बोलछे ना साधु संघ सर्वशास्त्रे कहे और लब मात्र साधु संघे सर्व सिद्धि है लब मात्र साधु संघे एजने एखाने बोलछे भगवान निजे तिनी एई साधु संघ रे कथा बोलछे बोले तुले आप लबे ना आपी ना स्वर्ग ना अपुनर भव बोले जीवन यदि एक लव यदि साधु संग प्राप्त है बोले एक लव कतु समय बोले एक सेकेंड भाई गलो एका के ग्यारह भाग करो ग्यारह भाग करो ग्यारह भाग जे एक भाग के बोला है एक लव मन इतने समय यदि जीवन यही साधु संग पाव जाए यही साधु संग तो महिमा बोले चार संगे स्वर्ग स्वर्ग आनंद बोले स्वर्ग रे आनंद छेड़े दी स्वर्ग का कतो आनंद जाने ए मर्त्य जगत जतो आनंद आछे स्वर्ग तात के 100 गुण बेसी आनंद आछे मोह लोके तात के 100 गुण जन लोके तात के 100 गुण तप लोके 100 गुण बुझते बात छन तो और ब्रह्म लोके तो आनंद रे कोनो सीमा ही नहीं किंतु साधु संगेरे तो महिमा खाने बोलचे बोलचे चार संगे एक लव यदि साधु संग है तार संगे तुम्ही स्वर्ग आनंद थे के लिए ब्रह्म लोक आनंद पर जन जैसे खाने तार सामने समान करते पार पे ना ये तो साधु संगेर महिमा अनेक महिमा साधु संगेर बुझते बार चंतो ऐसे बहुत भाग्य पिए चे कथा बोले ना चुपचाप कर बसो ठीक है के चाल करवे ना एक जखन द्वारका से बहुत बड़े यज्ञ अनुष्ठान कर छे बोले देखी यज्ञ रे नाम की छिलो अरे बोलो देखो अपना के कथा सुन छे ना एक दादा सुन छे मंदिर सुनवा ठीक है छे जार नाम छिलो विश्व शांति महायज्ञ है जार नाम छिलो विश्व शांति महायज्ञ सेखाने समस्त ऋषि मुनि देवता सेखाने एसेछे आर सेखाने सेखाने सुंदर सेखाने चंद्रताप टाणिए सेखाने
गुरु घी चंदन काट दिए सेखने इंद्राय स्वाहा वरुणाय स्वाहा सेखने सब स्वाहा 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 करते सेखने नियम हलो जखन कोन यज्ञ प्रारंभ है जेपर्यंत तार पूर्णाहुति ना हो जाए माझखाने यज्ञ बंद करते नहीं नियम हलो क्योंकि यज्ञ जखन सेखने हो छे इति मध्य की हो छे नारद ऋषि तिनी बिना बाजाते बाजाते नी सेखने उपस्थित हो छे जखन नारद ऋषि सेखने उपस्थित हो छे सेखने वसुदेव महाराज दाड़िये गिये छे बोले यज्ञ बंद कर यज्ञ बंद कर यज्ञ करार कोनो दरकार नहीं बोले के ना बोले यज्ञ रे जे फल तिनी साक्षात रूपे घट नी सके छे यज्ञ रे जे फल एखाने साक्षात रूपे सके छे अतएव यज्ञ रे कोनो प्रयोजन नहीं सेई नारद ऋषि के तिनी सिंहासन बसिए केना अमरा गुरु वैष्णव दर के आदर करते जानी ना गुरु वैष्णव दर की करे दादर के सेवा करता है तादरे की भावे स्वागत करता है हमारे जानी ना ठाकुर तिनी नीचे स्वयं वसुदेव महाराज बलदेव प्रभु स्वयं शिक्षा दीचे जखन बाड़ीते साधु संग आसे साधु गुरु वैष्णव आसे तादरे की करे स्वागत करता है नीचे भगवान एखाने शिक्षा दीचे तादरे चरण धुले ठाकुर स्वयं वसुदेव महाराज कोई चरणामृत ग्रहण कर ले एवं साधु दर्जे चरणामृत के लिए संपूर्ण द्वारका के तिनी शांति जल रूपे तिनी सेखाने छिड़काले करना साधु दर्जे चरण धूली एजने नरोत्तम दास ठाकुर बोलछे भक्त पद धूली आर भक्त पद जल भक्त भुक्त शेष ए तीन साधन रे बल यदि ए जगते ताड़ाताड़ी के उसे कृष्ण प्रेम प्रत्याय ताकि की करता हवे तीन टी वस्तु हलो सब थे कृष्ण प्रेम दीते पारे प्रथम नंबर हलो साधु तेरे चरणामृत द्वितीय टी हलो तादरे चरण धूली और तृतीय टी हलो तादरे अधरामृत तादरे प्रसाद अधरामृत ए तीन टी वस्तु जब तो तड़ातड़ी कृष्ण प्रेम दीते पारे जगत हारे तो शक्ति कार नहीं जय कृष्ण प्रेम दीते पारे एजन नरोत्तम दास ठाकुर बोलछे वैष्णव चरण जल प्रेम भक्ति दिते बल आर सब तहत भाई बलवंत है इतने गोविंद प्रेम देवार भक्त कर चरण धूलि मध्य अत्यंत शक्ति आछे एजन एखाने सेखाने तिनी नारद के बसिए छे सबाई तार चरण बसिए छे बसे दिए श्री वसुदेव महाराज बोलछे बोले दुर्लभम मनुष्य जन्मम देहिनाम क्षणभंगुरम तत्रापि दुर्लभ मन्ने वैकुंठ प्रिय दर्शनम तिनी बोलछे बोले दुर्लभम मनुष्य जन्मम ए जे मानव जन्मटी बहुत भाग्य पाव जाए साधारण भाग्य ये मानव जन्म पाव जाए ए जे भगवान तिनी निजे बोलछे लब्ध्वा सुदुर्लभ मिदं बहुसंभवान्ते 84 लाख जन्म ग्रहण करार पर एक बार यही मानव जन्म टुकु ठाकुर ताके दिए एजने भागवत आमदरे गोस्वामी तुलसीदास होती नहीं बोल चंकी बोल चे बले बड़े भाग मानो सतन पावा सोरा दुर्लभ श्राद्ध ग्रह थन गावा गोस्वामी तुलसीदास तिनी बोलछे बड़े भाग मान सतन पावा ए जे मानव शरीर थी बहुभाग्य है बहुभाग्य ए मानव शरीर थी हमारा प्रिय जी बोले जे मानव शरीर प्राप्त करा जने बड़े बड़े देवता राओ भगवान रे काछे प्रार्थना करे तुम्ही स्वर्गीय किए से कहते स्वर्ग भोग करते पारबे किंतु स्वर्ग एक रकम कोन कर्म नहीं आबार तुम ये मानव शरीर पे चढ़ाए एक रकम कोन सकाने कर्म नहीं स्वर्ग के लिए किया है तुम्हारा पुण्य नष्ट है किंतु साधु साधु संग किया है तुम्हारा सुकृति बाढ़े तुम्हार सुकृति बाढ़े तुम्हार ऐसे ये मानव शरीर की बोला अत्यंत अत्यंत दुर्लभ किंतु ऐसे दुर्लभ की एक तो मानव शरीर दुर्लभ किंतु ए थे के दुर्लभ की बोले ए थे के दुर्लभ हलो
बोले साधु संत यदि जीवन है हमारा सही भक्त तेरे के दर्शन करते पारी भक्त दर्शन है बोले भगवत दर्शन थे के हो भक्त दर्शन हो दुर्लभ बारिक तो हमारे गोविंद अच्छे गोविंद रे तो पूजो करी किंतु गोविंद की हमारे संग कथा बोले बोले मांस का खावे ना मांस ना खावे ना एक तो हमार हरि नाम करवे गोविंद कखन बोले तुम्हारे संगे कखन बोले छे किंतु एक कथा का के बोले बोले साधु गुरु वैष्णव हमारे के बोले की करता है गोविंद रे भजन करो भगवान नाम नाओ गोविंद रे कीर्तन करो के बोले साधु बोले एजने खाने बोलसे तथापि दुर्लभ मन्ने वैकुंठ प्रिय दर्शन माने भगवत दर्शन थे के एक दुर्लभ मानव थे के सब थे के बेसी महत्व वाला साधु संग गुरु वैष्णव तेरे दर्शन यदि गुरु वैष्णव दर्शन हो गए छे की मन करवे आर आमा के बेसी संसार आर दुख कष्ट भोग करता हवे ना हमारे समय हो गए हमारा यही जीवन हमारे उधार हो जावे यही जीवन हमारा से गोविंद चरण के प्राप्त करब जब साधु दर्शन है बुझते पार्छन तो एजने बोल से साधु दर्शन सब थे महत्वपूर्ण हलो साधु दर्शन एजने भागवत से श्लोक बोल छे बोले भवा अपवर्ग भ्रमित जदा जनस्य तहीर अच्युत सत्समागम बोले साधु दर्शन का कखन है बोले यही संसार भ्रमण करते करते 14 ब्रह्मांड और 84 लक्ष जोनि भ्रमण करते करते जखन संसार के उधार होवार समय बोले तहीर अच्युत सत्समागम तखन जीवने यही साधु दर्शन हमारा पाई और जखन साधु दर्शन पाई तखन की है की मन करवे हमारे ये संसार हमारे आस्था है एक बार समय हो गए छे हमारा से गोविंद चरण के पेते बार वो हमारे जन्म मृत्यु दुख कष्ट ये जीवन हमारे के नष्ट हो जाए बुझते बार दिन तो ये जन आज के मन करवे हमारे खूबी भाग्य भालो की आज के एकाने समस्त गुरु वैष्णव एकाने अपना तेरे एकाने ऐसे छे आज के से गोविंद तेरे कथा हो छे आज के भगवान ने साधु संग पिए छी भगवान ने कथा श्रवण करते बाची एटा हलो जीवन ने सब थे के भाग्य बाबा रेखे दा परिमाला रेखे दा एक ऊपर रख मलंगिता गौर प्रेमानंदे हरि हरि बोल जोर करे हुलु जन जाओ वसुदेव महाराज तिनी नारद के तिनी प्रश्न कर छे बोले अतः अत्यधिकम खेमम प्रीक्षामि भगवत अन्नगा तिनी प्रश्न कर छे अपने कृपा करे आमा के बोलो ए जीवन ने शांति सुख करी पाओ देखबे ने संसार हमारा जा किछु करी किसे जने करी बोलो किसे जने करो संसार जा किछु करछि शांति जे सब कुछ करा है तो जा किछु करी संसार शांति सुख की करे पावो एजने एखाने वसुदेव महाराज तीर्थले भगवान रे तिनी पिता तारा होले नित्य परिकर ठाकुरे ये तो तादर के सुख शांति नहीं आछे ये तो आमरा ना आमादर के तिनी शिक्षा दिछे जब हम साधु गुरु वैष्णव दर्शन करबो तादर काछे ए संसार की कोनो प्रश्न करबो ना हमारा छेलटार की करी बी हे मेटार एपर से तो बी होचे ना छेलटार कोने काज कम बाची ना है ये सब प्रश्न करते नहीं तादर की प्रश्न करता है आत्मा शांति सुख की करी हे हमारा जीवने शांति सुख की करे पाबो जखन तिनी ए प्रश्न कर छे तखन नारद तिनी वसुदेव महाराज के तिनी बोल छे बोले एक समय ये नव जोगेन्द्र अभी हबी अंतरिक्ष प्रबुद्ध पीपल आए ना नव जोगेन्द्र एक समय तरह नेमी महाराज बाड़ी तैसे छे एकाने बोल छे जे ये तो दुख कष्ट रे कारण का की हमारा संसार केनो ये तो दुख कष्ट पाछ एर मूल रोग टा की
আর এর মূল রোগ হল কৃষ্ণ ভুলি সেই জীব অনায় বহির্মুখ অতএব মায়া তার দেহে সংসার আদি দুঃখ যত দুঃখ কষ্টের কারণ হল। এই জন্য সনাতন গোস্বামী তিনি মহাপ্রভুকে প্রশ্ন করেছিলেন কে আমি কেন মরে যারে তাপত্র, তিনি এই প্রশ্ন করেছিলেন। মহাপ্রভু তিনি কি উত্তর দিয়েছিলেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আমরা কে আমরা হলাম ভগবান গোবিন্দের নিত্য দাস, তারই তার দাস, কিন্তু দুঃখ কষ্টের কারণে কি বলে কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ অতএব মায়া তার দেহে সংসার দেব, যত প্রকার দুঃখের কারণ হলো আমরা সেই গোবিন্দকে ভুলে গিয়েছি, ভগবানের ভজন ছেড়ে দিয়েছি, এই জন্য যত প্রকার দুঃখ কষ্ট বলে তখন কি করতে হবে, ভুল তো হয়ে গিয়েছে গোবিন্দকে ভুলি গিয়েছি কিন্তু সংসার থেকে কি করে পার হতে হবে বলে তসহিত আত্মা গুরুদেব আত্মা, প্রথমে আমাদের গুরুদেবের শরণে আমাদের যেতে হবে, প্রথমে গুরুদেব চরণে আমাদের শরণাগতি হতে হবে। এই জন্য বলছেন গুরু ছাড়ি গোবিন্দ বাজে সে পাপি নরক বাজে, যারা গুরুদেব কে ছেড়ে নিজে নিজে থেকে গোবিন্দের ভজন করে, গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাপি নরকে মজে, অতএব গুরু ছেড়ে গোবিন্দের ভজন হয় না। এই জন্য কৃষ্ণ বলছে বলে প্রথমন্তু গুরু পূজ্যম ততশ্চৈব মমার্চনম পূর্বন সিদ্ধিমাপ্নোতি যন্যথা নিষ্ফলম ভবে। কৃষ্ণ বলছেন যদি গুরু গোবিন্দ দুজন দাঁড়িয়ে আছে প্রথমে কার পুজো করবো, বলে কার পুজো করতে হয় প্রথমে, কার পুজো করবো বলে প্রথমন্তু গুরু পূজ্য, যদি গুরু গোবিন্দ দুজন দাঁড়িয়ে আছে প্রথমে আমি গুরুদেবের পুজো করবো তারপরে গিয়ে গোবিন্দের পুজো করবো, যদি এইরকম কেউ না করে ডাইরেক্ট গোবিন্দের কেউ পুজো করে কি হবে, তার সমস্ত সেবা পূজা তার নিষ্ফল হয়ে যাবে। দেখে মানে আমাদের মঠে দুইটি চরণামৃত রাখা থাকে, দেখেছেন কিনা দুই জায়গায় চরণামৃত থাকে, প্রথমে গুরুদেবের পুজো করে গুরুদেবের আদেশে নিয়ে তখন গোবিন্দের পুজো করতে হয়, বুঝতে পারছেন তো। এই জন্য এখানে বলছেন যে তসমাদ গুরুম প্রপদ্যে তো জিজ্ঞাসু শ্রেয় উত্তমম সাধ্যে পরেচ নিষ্ণাতম ব্রহ্ম নিউপ সমাশ্রয়। যদি এই মায়া থেকে তার উত্তীর্ণ হওয়ার ইচ্ছা থাকে তসমাদ গুরুম প্রপদ্যে তো তাকে কি করতে হবে, গুরুর শরণে তাকে যেতে হবে। আবার গুরু আবার গুরু মধ্যেও পার্থক্য আছে, মন দিয়ে শুনো মায়েরা মন দিয়ে শুনো, বলে গুরু মধ্যেও পার্থক্য আছে, বলে কি পার্থক্য আছে বলে গুরু তিন প্রকার হয়, এক হলো লৌকিক গুরু, একটা হলো গুরু গুলু, একটা হলো পারমার্থিক গুরু, হ্যাঁ একটা হলো কুল গুরু, দেখবেন সবাই মন্ত্র গুরু থেকে নিয়েছে কিন্তু কি কিরকম মন্ত্র নিয়েছে, মাছ খাচ্ছে মাংস খাচ্ছে ডিম খাচ্ছে সবকিছু খাচ্ছে, বলাই তুলসী কাঠি দিয়ে দিয়েছে, হ্যাঁ তুলসী মালা দিয়ে দিয়েছে, না এইরকম গুরু দ্বারা কাজ হবে না। এই জন্য বলেছে পরা পরমার্থ গুরুবাশ্রয়ম ব্যবহারিক গুরুবাদ পরিত্যাগ কর্তব্য, সেই ভগবত প্রাপ্তি করতে গেলে তোমাকে পারমার্থিক গুরু গ্রহণ করতে হবে। যদি গুরু সংসারী কি চেলাও সংসারী পড়ি আছে, যদি দুজন ব্যক্তি একটা কুয়ার মধ্যে দুজন ব্যক্তি পড়ি আছে, একজন ব্যক্তি একজনকে বলছে আমাকে উঠাও, আরে দুজন তো কুয়ার মধ্যে পড়ি আছো, যদি কুয়ার উপরে যদি কেউ থাকে ও যদি দৌড়ি ফেলে, যদি ওইটাকে আমরা ভালো করে ধরি তিনি আমাদের এই কুয়া থেকে উঠাতে পারে, আর গুরু আমি যতটুকু সংসারে আসক্তি দেখা যাচ্ছে গুরু তা থেকে বেশি সংসারের মধ্যে আসক্তি পড়ি আছে, তো ও কি করে আমাকে উদ্ধার করবে, ও কি করে উদ্ধার করবে, তো নিজেই সংসারের মধ্যে পড়ি আছে, গুরু কিসের জন্য করি, গুরু অর্থ কি বলে বুকার অন্ধকারত্বাত রুকার তস্য নিরোধক, গুরু অর্থ হলো সমস্ত অজ্ঞান রূপী অন্ধকার কে ধ্বংস করে আমাদের হৃদয় যিনি সেই দিব্য আলোক প্রদান করেন, এটা হলো গুরুর কাজ, হ্যাঁ। আর গুরু যদি নিজেই অজ্ঞানের মধ্যে ডুবে আছে শিষ্যের কি অজ্ঞানকে দূর করবে, ও তো নিজে অজ্ঞানের মধ্যে পড়ি আছে। এই জন্য বলছে পরমার্থ গুরুবাশ্রয়ম, পরমার্থিক গুরু
वैष्णव सुधा वैष्णव संप्रदाय गुरु ग्रहण करता है तखन तिनी आमादर के माया थेके तिनी उत्तीर्ण करते पारे बुझते पाछेन तो एजने आमादर परमार्थ गुरु ग्रहण करता है আর ব্যবহারিক গুরুবাদি যদি না জেনে শুনে নিয়েছি শাস্ত্র বলছে পুনশ্চ বিধিনাম সামগ্র গ্রহায়াত বৈষ্ণবাত গুরু পুনঃ কি করতে হবে সদগুরু গ্রহণ করে পরমার্থ আশ্রয় কে গ্রহণ নিতে হবে গোবিন্দের নাম নিতে হবে আর কলিযুগ কি নাম নিতে হবে কলিযুগে যে নাম দেখবে এখন কলিযুগে বিভিন্ন প্রকার সম্প্রদায় লোকরা বেরিয়ে ওরা নিজের ইচ্ছা অনুযায়ী এক একটি নাম সৃষ্টি করে দিয়েছে হ্যাঁ এই জন্য আমাদের ভক্তি বিনোদ ঠাকুর বলছে গৌর যে লইল নাম সেই নাম লাও আর যত ছড়া নাম দূরে রেখে দাও যে নামটি সচিনন্দন গৌর হরি শ্রী চৈতন্য মহাপ্রভু যে নামটি এনেছে দিয়েছে ওই নামটাকে নিতে হবে এই জন্য শিব ঠাকুর তিনি পার্বতীকে বলছে একবার সবাই আমার সঙ্গে হাত তুলে বলবেন বলে হরে কৃষ্ণ জোর করে বলো কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 আরেকবার জোর করে বলো শিব ঠাকুর পার্বতী কে বলছেন পার্বতী ইতি ষোড়শ নাম্নম কলি কলমস নাশনম না তো পরত উপায় সর্ববেদে সুদৃশ্যতে এই যে ষোল নাম বত্রিশ অক্ষর আছে এই নামটাই জীবের কলমস কে পাপ কে মুক্ত করতে পারবে বলে না তো পরত উপায় যদি ইচ্ছা অনুযায়ী একটা নূতন নাম সৃষ্টি করে দিয়েছি হ্যাঁ তাতে জীবের কোন কল্যাণ নেই এই জন্য কলি সন্তরণ উপনিষদে সেখানেও বলছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র দ্বারা জীবের কল্যাণ হবে নারদীয় পুরাণ কলি সন্তরণ উপনিষদ ভবিষ্য পুরাণ সমস্ত শাস্ত্রের মধ্যে এই ষোল নাম যে বত্রিশ অক্ষর আছে বলে এই নামের দ্বারাই জীবের সমস্ত পাপ নষ্ট হবে এই জন্য বলছেন হরের নাম হরের নাম হরের নাম ইব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা অর্থ হলো এই কলিযুগে এই যে হরি নাম হ্যাঁ তিন বার বলছে হরের নাম হরির নাম হরির নাম আর হরির নাম হ্যাঁ কেবলম বলে কেবল হরি নাম দ্বারাই জীবের কল্যাণ হবে এই জন্য আর কোন উপায় নেই এই জন্য ভক্তি বিনোদ ঠাকুর একটা সুন্দর ভজন গিয়েছে বলছে এ মন হরি নাম কর সার এ মন হরি নাম কর সার এ মন হরি নাম কর সার হে ভব সাগর হবে বালু চর হাটিয়া বে পার আরে ভব সাগর আবে বালু চর হাটিয়া বে পার এ মান হরি নাম কর সার এ মান হরি নাম কর সার जापय तप ज्ञान जागो जग धर्म नहीं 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 कजिते केवल उपाय गोविंद नाम ए मान हरि नाम कर सारे मान हरि नाम कर হরি নাম কর সার জীবনে সার কি করতে হবে হরি নাম কর সার এ জপ এ তপ এখানে কলিযুগে বড় বড় যজ্ঞ করছে না হরি এই যজ্ঞ কলিযুগে যজ্ঞ নাই বলে কৃতে যজ্ঞ ধায়তে বিষ্ণু কৃপয়া যজত মকেই
ওই যজ্ঞ তৃতীয় যুগে ছিল, কলিযুগে যজ্ঞ নেই, মনা করে দিচ্ছে কলিযুগে যজ্ঞ নেই, কলিযুগে যজ্ঞ হলো হরিনাম। এখানে ভাগবতে সেখানে নেমি মহারাজ যখন তিনি প্রশ্ন করছেন কলিযুগের অবতার কে, তাকে কি করে পুজো করতে হয়, সেখানে বলছেন বলে কৃষ্ণ অপর্ণম ত্রিশাং অকৃষ্ণ সাঙ্গ পাঙ্গ অস্ত্র পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায়ৈ যজতিহি সুমেধস। এখানে বলছে যারা কলিযুগে সুমেধা যুক্ত হবে, যারা কলিযুগে অত্যন্ত বুদ্ধিমান, তারা কি করবে, গোবিন্দ কীর্তি ভজন করবে। মন দিয়ে শোনো, এ কথা তোমাদের শোনাতে পারবে, কারণ আমাদের যত গৌড়ীয় বৈষ্ণব আছে, যখন যদি এদিকে এদিকে কেউ কথা বলে না, যদি এই কথাগুলো মনে রাখেন আপনি তাদের উত্তর দিতে পারবেন। ভাগবত একাদশ স্কন্ধে বলছে বলে কলিযুগের অবতার কে, এখন অনেক অবতারে বেরিয়েছে, অমুক অবতার অমুক অবতার অমুক অবতার, ভাগবত এখানে বলছে বলে কৃষ্ণ বর্ণম কৃষ্ণ। এই যে দুইটি বর্ণ যার জিহায় সব সময় উচ্চারিত হবে, ইসলাম আর কৃষ্ণ, যার অঙ্গ কাকি হবে গৌরবর্ণ অকৃষ্ণ, মানে কালো নয় যিনি সাদা, বলে তিনি কি একা আসবেন, বলে না, অঙ্গ এ নিত্যানন্দ আর শ্রী অদ্বৈত আচার্য, হ্যাঁ বলে পার্ষদ বলে শ্রী শ্রীবাস পণ্ডিত গদাধর পণ্ডিত, এদের নিয়ে আসবেন, বলে তাদের পুজো কি করে করতে হবে, কলিযুগে তাদের উপাসনা কি করে করতে হবে, বলে যজ্ঞই সংকীর্তন প্রায়ই, কলিযুগে তার যে উপাসনা এই হরিনাম রূপী যজ্ঞের দ্বারা, কলিযুগে যারা বুদ্ধিমান হবে এই হরিনাম রূপী যজ্ঞের দ্বারা তার উপাসনা করে, যে ভাগবত এখানে বলছে। এখানে কলিযুগ হলো এই বাচ্চারা যে কথা বলছে না, ওদের থামিয়ে দেওয়া তো পিছনে, এই জন্য কলিযুগে হরিনাম তাই হলো কলিযুগে যজ্ঞ, হ্যাঁ বলে যজ্ঞ কি করে হলো, কলিযুগে যজ্ঞ কি করে হরিনাম হলো, হ্যাঁ দেখো ধ্যান দিয়ে শোনো মন দিয়ে শোনো, বলে কলিযুগে হরিনামটা যজ্ঞ কি করে হলো, যজ্ঞ করতে গেলে কুণ্ড দরকার আছে, সেখানে হবন সামগ্রী ঘি অগ্নি চামচ দিয়ে ঢালে এতগুলো জিনিস হলে যজ্ঞ হয়, আর কলিযুগ হরিনামটা কি করে যজ্ঞ হলো, মন দিয়ে শোনো মানে উত্তর দিতে পারবে, দেখো এই যে কানটা না এই কুণ্ডের মধ্যে বানানো আছে, এইটা হলো যজ্ঞ কুণ্ড, এর জিহ্বা দিয়ে ওই যে হরিনাম করি এটা চামচ দিয়ে ঘি ঢালে না, ওটা হলো জিহ্বা, বলে মন্ত্র কোথায়, বলে ইয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র, বলে ঘি কোথায়, বলে যে ভাবের দ্বারা তুমি নাম করো, বলে অগ্নি কোথায়, বলে হৃদয়ে যখন প্রেম প্রকট হবে এইটাই হলো অগ্নি, বুঝতে পারছে তো, এই কান রূপী কুণ্ডতে জিহ্বা রূপী চামচের দ্বারা কৃষ্ণ নাম রূপী মন্ত্রকে যখন ভাব রূপী ঘি ঢালবে হৃদয় মধ্যে যে গোবিন্দ প্রতি প্রেম প্রকট হবে ওইটাই হলো কলিযুগে যজ্ঞ। এখানে কলিযুগে তো বলছে যজ্ঞই সংকীর্তন প্রায়ই, কলিযুগে এই হরিনাম সংকীর্তনটাই হলো প্রকৃত যজ্ঞ, যজ্ঞের দ্বারা কি হয় দেবতা সন্তুষ্ট হয়, এখানে অক্সিজেন বের হয়, এখানে হরিনাম যখন করিবেন কি হবে, এই যে হরিনাম শব্দটি যতদূর পর্যন্ত যাচ্ছে, হরিদাস ঠাকুরকে যখন জিজ্ঞাসা করেছে মুসলমানরা, এই হরিদাস ওই চিল্লে চিল্লে কেন হরিনাম করছো, আমরা শুনছি মনে মনে করতে হবে ভজন, তুমি এত জোর জোর চিল্লে চিল্লে কেন করছো, হরিদাস ঠাকুর কি উত্তর দিয়েছেন, তখন তিনি উত্তর দিয়েছেন তুমি তো কি বলো দেখি, একজন ব্যক্তি ইনকাম করে নিজে খায় আর একজন ব্যক্তি ইনকাম করে পরিবারকে খাওয়ায়, বলো দুজন মধ্যে কে শ্রেষ্ঠ হবে, বলো কে শ্রেষ্ঠ হবে, যে পরিবারকে খাওয়ায় শ্রেষ্ঠ, এই জন্য তিনি মনে মনে হরিনাম করে ও নিজের কল্যাণ করে, কিন্তু যখন উচ্চ সংকীর্তনের পর উপকার করে, উচ্চ স্বরে হরিনাম করলে পশু পাখি হ্যাঁ এই যে কীড়া মকড়া বিভিন্ন প্রকার আছে তারা তো ওই গোবিন্দের নাম নিতে পারে না, যখন জোর জোর হরিনাম করা হয় ওই শব্দটি যতদূর পর্যন্ত যাবে, বলে সর্ব রোগ উপশমনম সর্ব উপদ্রব সমনম শান্তিদম খ্যাতিরষ্টম হরে নামান কীর্তনম, হরিনামের কীর্তন দ্বারা কি হয়, আমাদের গুরুদেব একটি উদাহরণ দিতেন, যেরকম একটা পাথর নিয়ে জলের মধ্যে ছুঁড়ে ফেলো,
কি হবে, সেখান থেকে লহরি আসবে, আসবে কি না ঢেউ আসবে, তাহলে ধীরে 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 আবার ধীরে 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 তার মধ্যে লহরি আসে, সেই রকম যখন জোর জোর যখন হরিনাম করা হয়, এই হরিনাম তুমি যত দূর পর্যন্ত যাচ্ছে বলে সর্ব রোগ উপশমনম, যত প্রকার রোগ কে দূর কর দিবে, সর্ব উপদ্রব সমনম, যত প্রকার উপদ্রব আছে নষ্ট কর দিবে, শান্তিদম, এই হরিনাম তুমি যত দূর পর্যন্ত যাবে সেখানে পর্যন্ত শান্তি শান্তি প্রদান করবে, যত প্রকার শত্রুকে নষ্ট করবে, হরে নামানুকীর্তন, এই একবার জোর করে বলো, হাত তুলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আইরা কেউ বলে না, ঝগড়া আই না দেখলে, গ্রামে যখন ঝগড়া হয় না, ওই কোণে ঝগড়া আলি এই কোণে বুঝা যায় কার ভাই ঝগড়া হচ্ছে, আর তোমরা বলছো আমি শুনতে পাচ্ছি না, একবার জোর করে হুলু করে হরিনাম করো, মালা নিয়ে জপ করবো না, কোন সদ্গুর থেকে হরিনাম তুমি মালা নিতে হয়, কোন সদ্গুর থেকে গলায় যেরকম তুলসী মালা পড়ি আছেন এইরকম নয় নিজে কিনে নিলেন এটা মালা পড়ে নিলেন না, কোন সদ্গুর থেকে এই গলায় তুলসী মালা নিতে হয়, বুঝতে পারছেন তো, আর এই গলাতে তুলসী মালা পড়লে কি হবে, বলে তুলসী রহার না পড়ে যে ছার জমালয়ে বাস তার, তিলক সেবন না করে যে জন বৃথাই জনম, এই জন্য জম মহারাজ জমদূত বলছে বলে খবরদার যাদের গলায় তুলসী মালা আছে না তাদেরকে নিয়ে আসবে না, ভাগবত বলছে বলে ললাটে তিলকম নাস্তি কণ্ঠে নাস্তি ত্রিকণ্ঠিকা, যাদের গলায় তুলসী মালা নেই তাদের নিয়ে আসবে, যারা তিলক ধারণ করে নাই তাদের নিয়ে আসবে, আর তিলক নেই এরকম ফোটা লাগিয়ে দিলে তিলক না, তিলক এরকম নিয়ম নেই, মন দিয়ে শোনো, দেখুন এইটা হলো ব্রহ্মা মাঝখানে বিষ্ণু, এটা হলো মহেশ, ব্রহ্মা বিষ্ণু মহেশ, এই যে দুট না বলে ঊর্ধ্ব পুণ্ড্র ধর মর্ত্য মৃত যত্র পুত্র চিত, এদিকে ঊর্ধ্ব পুণ্ড্র, তিলক হলো নিয়ম ঊর্ধ্ব মানে নিচে থেকে যিনি আমাকে উচ্চে নিয়ে যাবে ভগবানের লোকে নিয়ে যাবে, এই জন্য এইটা হলো দুইটি চরণ গোবিন্দ, এটা নিচে দেখো গোবিন্দ চরণে চরণ তুলসী পাতা দেওয়া হয় না, দেখুন তুলসী পাতা মানে গোবিন্দ চরণে তুলসী পাতা দিয়েছে, বলে যদি তার এই তিলক ধারণ করেছে, পুরাণ বলছে বলছে লক্ষ্মী সরস্বতী দুর্গা সাবিত্রী হরি বল্লভা নিত্য তস্য ভবেত দেহে যত্র পদান্বিত তনু, যারা এই তিলক ধারণ করছে মন দিয়ে বুঝাও, আমাদের শাস্ত্র বলছে লক্ষ্মী সরস্বতী দুর্গা গীতা সীতা গয়া গঙ্গা প্রভাস পুষ্কর এই যত তীর্থ আছে যদি কেউ তিলক ধারণ করে তার মধ্যে সমস্ত তীর্থ সমস্ত বাস করে, আর এই গোপী তিলক এই জন্য তিলকের অনেক মহিমা, হ্যাঁ আর যে গলে তুলসী মালা ধারণ করি আছে বলে যে তুলসী কণ্ঠি, তুলসী হলো সাক্ষাৎ লকি, গোবিন্দ তখন এই জগতে গিয়েছে নিজেকে নিজে কোথায় রেখে গিয়েছে, তুলসী বৃক্ষের মধ্যে, আমরা বলি না বৃন্দাবন চলো বলে কেন গোবিন্দ খানা মানে কি বৃন্দাবন, বৃন্দা মানে তুলসী বলে বন মানে যেখানে তুলসী বন ওইখানে গোবিন্দ, এই যে নিয়ম হলো বাড়িতে কি করতে হয় তুলসীর বৃক্ষ লাগাতে হয়, স্নান করে তুলসী জলে দিতে হয়, তুলসী জল দিতে হয়, তুলসী আট প্রকার কল্যাণ করে, দৃষ্টা স্পর্শা তথা ধ্যাতা কীর্তিতা নমিতা শ্রুতা, যদি কেবল তুলসী কে কেউ দর্শন করে দিয়েছে কল্যাণ, যদি কেউ জল দিয়েছে তার কল্যাণ, যদি কেউ রোপণ করে হৃদয় যেন কৃষ্ণ ভক্তি বীজ কে বপন করলে, পরিক্রমা করলে পরে স্পর্শ করলে পরে তাকে প্রণাম করলে পরে কত ভাবে তুলসী তিনি আট ভাবে তিনি জীবের
कल्याण तीन करे बुझते पार्छन तो एजने नियम होलो गलाय तुलसी काटी तखन धारण करते पारबो जखन माछटा छेड़े दबो এইরকম মানে মাছ মাছ সারা দুনিয়া খাচ্ছি আর গলায় তুলসী কাঠি লাগিয়ে দিলাম না এটা নিয়ম নেই যে সদ্গুরু না তিনি এইরকম ভাবে তুলসী মালা দেন না হ্যাঁ তখন তখন তিনি এরকম তোমার ভালকে মন দিয়ে শোনা এরকম তোমার এটা কোন কঠিন ব্যাধি হয়েছে রোগ হয়েছে তুমি কোন ভালো একটা ডাক্তার কাছে গেল ডাক্তার কি বলবে বলে দেখো তোমাকে খুব ভালো ঔষধ দিচ্ছি কিন্তু যদি তুমি নিয়ম অনুযায়ী নাও ভাগবত বলছে এই গোবিন্দের ভজন করতে গেলে চারিটি নিয়ম পালন করতে হয় জুয়া খেলতে নেই কোন প্রকার নিশা দ্রব্য গ্রহণ করতে নেই অবৈধ স্ত্রী সঙ্গ করতে নেই আর জীব হিংসা করতে নেই জীব হিংসা মানে মাছ মাংস ডিম পিয়াজ লসুন এসব গুলো খেতে নেই এই জন্য জীব হিংসাকে বলা হচ্ছে মহাপাপ বলি না প্রত্যেক হৃদয় মধ্যে গোবিন্দ আছে আমরা এক পিতার সব সন্তান আমরা এক পিতার সন্তান বলুন যে খাসি যে ছাগল আর যে মুরগি তাদের মাছ তাদের হৃদয় কি গোবিন্দ নেই তাদের হৃদয় গোবিন্দ আছে আমরা এক পিতারই সব সন্তান এই জন্য জীব হিংসাকে মহাপাপ বলা হয়েছে এটা কথা বলা হয় না সুখ দিলে সুখ পাবে দুঃখ দিলে কি পাবে দুঃখ পাবে যখন এটা জীবকে আমি মারি ও যে দুঃখ কষ্ট পায় কে নিবে এই জন্য ওকে বলা হচ্ছে মাংস সংস্কৃত মানে মাংস মানে কি মাং মানে আমাকে স মানে তিনি মানে তুমি এখন যাকে খাচ্ছ পর যে তোমাকে খাবে এই জন্য ইংলিশে বলা হয় মিট মিট মানে কি মি ইট মি মানে আমি ইট মানে খাওয়া বুঝতে পারছো তো উল্টে দিয়ে কি হবে ইট মি মানে তুমি এখন যাকে খাচ্ছ না পরে তোমাকে আবার যে খাবে আমি বলছি না ইয়ে ভাগবত বলছে ওখানে একটা শ্লোক আছে ভাগবত একটা শ্লোক আছে যে এই জীবনে যে যাকে কেটে খায় বিশদ অজতু বলছে আগের জন্ম ওই আবার ওকে কেটে খাবে কেন পাপ নিজের বাপকে ছাড়ে না এখানে আপনারা চেষ্টা করবেন ধীরে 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 যাতে নিরামিষ উপজীব হতে পারে ঠিক আছে ধীরে ধীরে চেষ্টা করবো নিরামিষ উপজীব হতে পারবে দেখুন আমি আপনাদেরকে এক একটা মালা দিয়ে যাব আপনাদের জব করার জন্য এক একটা মালা দিয়ে যাব কিন্তু মালা আমরা দুভাবে দিই যদি কেউ মাছ মাছ সম্পূর্ণ ছেড়ে দিয়ে তখন আমরা তুলসী মালা দিই গলায় তুলসী কট্টি দেব দেই যদি কেউ বলে আমি এক সঙ্গে ছাড়তে পারবো না ধীরে ধীরে ছাড়বো তখন তাদেরকে আমি একটা মালা দিই তাদেরকে নিমের মালা দিই প্র্যাকটিস করার জন্য হরিনাম করার জন্য কেননা যখন তুমি ধীরে ধীরে গোবিন্দের নাম নিবে না তখন ধীরে ধীরে এই খারাপ জিনিসগুলো ধীরে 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 খারাপ জিনিসগুলো ছেড়ে যাবে যতটুক গোবিন্দের নাম নিবে যেরকম ঔষধে গেলে কি হয় রোগটা ভালো হয় কৃষ্ণ নাম হলো এটা হলো ঔষধ বুঝতে পারছো তো এই যে যখন কৃষ্ণের নাম জপ করবো তখন কি হবে ধীরে ধীরে তোমার রোগটা ধীরে ধীরে ভালো হতা ভালো হয়ে যাবে আর যখন সম্পূর্ণ রূপে মাছ মাংস ছেড়ে দিয়ে তখন আমরা গলায় তুলসী মালা দেই দীক্ষা মন্ত্র দেই তাকে গোবিন্দের নাম দিই বুঝতে পারছো তোমাদের এক একটা মালা দিয়ে যাবো জপ করার জন্য ঠিক আছে দেখো আর দু মিনিট নেব আপনাদের ঠাকুরের ভোগ হয়ে গেছে একটা ছোট গল্প শোনা আছে মন দিয়ে শোনো এই গল্পটি শোনাবার পর না তোমাদেরকে আমি আবার প্রশ্ন করব যে কি গল্পটা বললাম যে বলে দিবে এই গল্পটা তাকে আমি পুরস্কার দেব আর যদি কেউ না বলতে পারে না মাঝখানে দাঁড় করে দেব মন দিয়ে শোনো এটা সুন্দর কাহিনী বলছি কেন এই গোবিন্দের নামটা নেব গোবিন্দের নামটা নিলে কি হবে এটা ছোট কাহিনী শোনাছি এই যে মা যে তিলক লাগাচ্ছ তিলক ফোটা তিলক ফোটা চুপচাপ বসো ওখানে আমি যা বলছি শুনো ওইখানে বসো ওখানে আর দেখো মন দিয়ে শোনা একটি রাজা ছিল মন দিয়ে শুনবে একটি রাজা ছিল যে রাজার চারটি পত্নী ছিল কয়টি পত্নী ছিল চারটি পত্নী বা এখানে তার লোকরা তো ভাল লোক সঙ্গে সঙ্গে মনে রেখে দিয়েছে চারটি ওর স্ত্রী ছিল রাজার যে সব থেকে যে বড় স্ত্রীটি ছিল বৌটি
রানী রাজা তাকে সব থেকে বেশি ভালোবাসত। ও যখন যে জিনিসটা চাইতো রাজা তাকে এনে দিত, খুশ রাখত। যদি বলতো এইরকম শাড়ি পড়তে চাই বলে শাড়ি কিনে দেবো, বলে এইরকম আমি হ্যাঁ এইরকম আমি ফুচকা খেতে খাই চাই বলে চল ফুচকা খাওয়াবে। বলে যদি কখনো বলতো আমার যদি এই ক্রিমটা নিয়ে আসবে, শ্যাম্পুটা নিয়ে আসবে, ওইটা এনে দিত, যে যখন যেটা চাইছো ওইটা তখন তাকে এনে দিত, তাকে খুশি রাখত। রাজার যে দ্বিতীয় রানীটি ছিল ও দেখতে শুনতে সব থেকে ভালো, সবাই চাই না যাতে আমার স্ত্রীটা দেখতে ভালো হয়। এই জন্য রাজা কি করতো, যখন নগরে ঘুরতে যেত ওকে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিজের কাছে রেখে দিত, বসে দিত, আর সবাইকে দেখাতো, দেখো আমার রানীটি দেখতে কত সুন্দর। রাজার যে তৃতীয় নম্বর রানীটি ছিল ও খুব ভালো ভালো কথা বলতো। কিরকম কথা বলতো? খুব ভালো ভালো কথা বলতো। রাজা যখন কাজ থেকে আসতো না, এত সুন্দর সুন্দর মিষ্টি কথা বলতো, যেটা শুনে রাজা মন প্রসন্ন হয়ে যেত। সবাই তো এটা চাই না, যখন বাইরে থেকে কাজ করে আসবো এইরকম নয়, ঘরতে এলেই পত্নী বলবে শাশুড়ি আমাকে এই বললো, শ্বশুর আমাকে এই বলছে, দেবর সঙ্গে লড়াই হয়েছে, হ্যাঁ এইরকম নয়। যখন পতি কাজ করে আসে বাড়িতে কি করতে হবে, তাকে ভালো করে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়, ভালো ভালো কথা বলতে হয়, যাতে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই জন্য ঝগড়া করতে নি, বুঝতে পারছো তো? এখন রাজার যে চতুর্থ রানীটি ছিল দেখতে শুনতে ভালো ছিল, কিন্তু ওর দুর্ভাগ্য যবে থেকে ওকে বাড়িতে বিয়ে করে নিয়ে এসে না, তবে থেকে তার সঙ্গে কোন সম্বন্ধ রাখে, কখনো তাকে জিজ্ঞাসা করে না তোমার কাছে সাবুন আছে কিনা, তেল আছে কিনা, সোডা আছে কিনা, লিপস্টিক আসছে কিনা, ক্রিম আছে কিনা, ওকে আর জিজ্ঞাসা করতো না। ও রানীটা খুব দুঃখে থাকত। এখন রাজার মৃত্যুর সময় এসছে, মরার সময় এসেছে। যখন মরার সময় এসেছে রাজা দেখলো আমার চারটা চারটে রানী আছে, এদেরকে আমি জিজ্ঞাসা করে দেখি কে কতদূর আমার সঙ্গে সাহায্য করে। এখন সর্বশ্রেষ্ঠ যে রানী, বড় রানী ছিল, তাকে জিজ্ঞাসা করেছে, বললো দেখি বড় রানী কে ছিল? কে বলছে? ওই মাটা, ওই মাটা মন দিয়ে শুনেছে, তোমার কেউ শুনে নাই, তাহলে কালী বোঝাও মাটার জন্য। এখন কথা শুনে ভুলে গেলে কি করে মনে রাখবে? দেখুন আমি এই কথাটা দিয়ে না কত লোক ভক্ত বানিয়েছি তুমি কল্পনা করতে পারবে না। এই কথাটি এত মহত্বপূর্ণ কথা, যদি কেউ মনে মনে কথাটা শুনে না, নিজে বুঝতে পারবে এই জীবনটা কি, কিসের জন্য গোবিন্দ আমাদের এই জীবনটি দিয়েছে। তুমি যাকে শোনাবে না ও ভগবানের ভজন করতে আরম্ভ করবে, ঠিক আছে? রাজা সব থেকে যাতে বেশি ভালোবাসত, ও যখন যে জিনিসটা চাইতো রাজা এনে তাকে দিয়ে ওকে প্রসন্ন করতো। এখন প্রথম রানী নম্বরে এসেছে, বলে একে জিজ্ঞাসা করে দেখি এ রানী আমার সঙ্গে কত দূর যাবে। বলে কি গো তুমি আমার সঙ্গে যাবা? বলে যাবো, এক পাও তোমার সঙ্গে নড়বো না, এক পাও তোমার সঙ্গে নড়বো না। বলে কেন? তুমি যেটা চাইতে আমি সেটা দিতাম, প্রসন্ন রাখতাম তোমাকে, নড়বে না মানে? বলে ওইটা তোমার কর্তব্য ছিল। বলে তোর, বলে আমার কোন কর্তব্য নেই তোমার প্রতি? রাজা তো দুঃখী হয়ে গেছে। এখন দ্বিতীয় রানীর নম্বর এসছে, বলে দেখি দ্বিতীয় রানী কে ছিল? হ্যাঁ, সব থেকে যে সুন্দর ছিল, হ্যাঁ রাজা যাকে সাজিয়ে গুছিয়ে নিজের কাছে বসে সবাইকে দেখাতো, দেখো এই রানীটি আমার দেখতে কত সুন্দরী। এখন ওকে জিজ্ঞাসা করছে, বলে কি ও তুই সঙ্গে যাবি? বলে যাবো, আমি তো দেখছি তুমি কখনো মরবে, অন্যের সঙ্গে আমি বিয়ে করবো। বললো অন্যের সঙ্গে বিয়ে করবে কেনা? বলে তুমি তো আগেই আমাকে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছ, আমি যার কাছে যাবো আমাকে ভালোবাসে দিবে, অন্যের সঙ্গে বিয়ে করে নেব। রাজা শুনে তো খুব দুঃখ পেল, ওর পায়ের নিচে থেকে মাটি আলাদা হয়ে গেছে। বলে কি বলছে, দেখছি আমি কখনো মরবো, অন্যের সঙ্গে বিয়ে করবে? এখন গেল, এখন তৃতীয় নম্বর রানী নম্বরে এসে তৃতীয় রানী কে ছিল? হ্যাঁ, ভালো ভালো কথা যে বলতো, হ্যাঁ রাজা যার ভালো ভালো কথা শুনে খুব প্রসন্ন হতো, মনের কথা আর কাকে বলতো না, ওকেই বলতো। ওকে বলেছে কি গো তুমি সঙ্গে যাবি? বলে ও একটু ভালো বেরিয়েছে। বলে যাব, কিন্তু দরজা পর্যন্ত যাবো। কতদূর যাবো? বলে দরজা পর্যন্ত যাওয়া কি যাওয়া? বলছে তার আগে তো যেতে পারবো না, চার পা তো বাড়াতে পারি, কিন্তু তার আগে আর যেতে পারবো না। বলে তুইও কোনো কাজের না, তুইও কোনো কাজের নেই।
এখন চতুর্থ নম্বর রানী এসছে, বলে দেখি চতুর্থ নম্বর রানী কে ছিল? রাজা যাকে জীবনে সব থেকে নেগলেক্ট করে রেখেছিল, বেকার যাকে ভালোবাসতো না, এক কোণায় ফেলে রেখেছিল। এখন রাজা চিন্তা করছে ওকে জিজ্ঞাসা করি কি না করি, কেন না চার জন করবে তাকে জিজ্ঞাসা করবে, চার জনে তুমি করে নাই ওকে কি জিজ্ঞাসা করবে, বলে তবু একবার জিজ্ঞাসা করে দেখি, ওকে একবার তবু একবার ওকে জিজ্ঞাসা করে দেখি। এখানে রাজা ওকে জিজ্ঞাসা করছে বলে তুই সঙ্গে যাবি, তখন ও রেগে মেগে রেগে গিয়েছে, বলে তোর তোমাকে লজ্জা করে না, হ্যাঁ দাঁত বের করে তুমি যাবি, তুমি যাবে থেকে আমাকে বিয়ে করে নিয়ে এসছো, একবার আমাকে জিজ্ঞাসা করছো তোমার কাছে শাড়ি সাবুন তেল আছে কিনা, সারা জীবন তো কিছুই জিজ্ঞাসা করলে না, আর বরার আগে দাঁত বের করে বলছো আমার সঙ্গে যাবি যাবি, এখন রাজা বলছে দেখো তোমাকে তো জিজ্ঞাসা করতাম না, কিন্তু দেখলাম যখন রানী একবার জিজ্ঞাসা করে দেখ, বলে দেখ আমি তোমাকে সব থেকে হৃদয় থেকে বেশি ভালোবাসি, সব থেকে আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি, তুমি তো দেখে নিলে যাকে যাকে ভালোবাসতে কে কত দূর গেল, দেখলে কি না, বলে হ্যাঁ দেখলে, কেউ সঙ্গে গেলো, বলে কেউ গেলে না, বলে আমি তোমার সঙ্গে সঙ্গে যাবো, সুখে সুখী থাকবো দুঃখে দুঃখী থাকবো, না খেয়ে দিয়ে খেটে তোমাকে খাওয়াবো। হে বাবা, রাজা তো এত খুশি হয়ে গেছে, বলে এইটাই হলো প্রকৃত আমার স্ত্রী, এইটা হলো প্রকৃত আমার রানী, হ্যাঁ যে আমাকে হৃদয় থেকে ভালোবাসে। দেখুন মন দিয়ে বুঝো, এই যে স্টোরিটি কথা কাহানি শুনলেন, এইটা হলো আমাদের জীবনের কথা, মন দিয়ে বুঝো, আমি যতটুকু পারবো তোমাদের বুঝাতে চেষ্টা করবো। সব থেকে বড় রানী অর্থ হলো ও রাজা আর কেউ নেই, আমি আমি সেই রাজা, আমাদের প্রত্যেকের চারটি চারটি রানী আছে। সব থেকে বড় রানী মানে রাজা যাকে সব থেকে বেশি ভালোবাসত, ও যেটা চাইতো ওইটা আনি তাকে দিত, হ্যাঁ বলে দেখি তোমরা সব থেকে কাকে বেশি ভালোবাসো, কাকে ভালোবাসো তোমরা বলো, কাকে বেশি ভালোবাসো, হ্যাঁ দাদারা বলছে মায়েরা যে বসে আছে বলো কাকে বলছে ভালোবাসো, কাকে ভালোবাসো বলো জোরে, গোবিন্দ কে ভালোবাসো তো হয়ে গেল, তাকে না ভালোবাসো দরুন যত দুঃখ কষ্ট, বুঝতে পারছেন তো, মন দিয়ে বুঝো, মন দিয়ে ভালো করে বুঝো, বলে এই জগতে না ভালোবাসা নামে কোন জিনিস নেই, এ জগতে কেবল স্বার্থ আছে, তোমার থেকে কিছু পাচ্ছে এখন, এই জন্য তোমাকে ভালোবাসাটুকু দেখা যাচ্ছে, ওই পাওয়াটা বন্ধ করে দাও, পান থেকে চুন একটু ফাঁসে যাক, দেখবে কি হয়, বুঝতে পারছেন তো, কেউ কাকে জিজ্ঞাসা করবে না, তোমার থেকে যেরকম ওই দেখুন যে আখটা আছে না ওই মেশিন দিয়ে জুস বের করে একবার দিয়ে দিবে, জুস বেরিয়েছে দেখবে আর একটু আছে, ডবল করে দিবে, আর একটু আমাদের রস আছে আবার ডবল করে দিবে, আজকে শেষ হয়ে যায় ফেলে দিবে, সংসারটা হলো ঠিক এইরকম, এই জন্য ভালোবাসাটুকু দেখা যাচ্ছে তোমার মধ্যে কোন রক্ত আছে, তোমাকে খাওয়ার তোমাকে তোমার কিছু রক্ত আছে, এই জন্য ভালোবাসাটুকু দেখা যাচ্ছে, এই জন্য আমরা সব থেকে কাকে ভালোবাসি, বলে নিজের শরীরকে, নিজের নিজেকে সব থেকে ভালোবাসি, এই শরীরটাকে যে যত সুখ দিবে তাকে আমরা তত ভালোবাসি, বুঝতে পারছেন তো, এখন শরীরটা যখন চায় এরকম শাড়ি পড়াবো বলো তোর পড়াবো, পুচকা খাবো বলে খাওয়াবো, সিনেমা দেখতে চাই বলে সিনেমা দেবো, বলে ক্রিম লাগাবো লাগাবো, শ্যাম্পু বলে নিয়ে আসো, হ্যাঁ এই শরীরটাকে কি করি যখন যেটা চায় তাকে দেই, কিন্তু অন্তিম সময় যখন আসবে মরার সময় কি শরীর কি তোমার সঙ্গে যাবে, এই জন্য ভক্তি বিনোদ ঠাকুর কি বলছে, বলে সসানে শরীর ঠাকুর বলছে
ससाने शरीर मम पड़िया रहिवे विहंग पतंग ताए बिहार में शरीर का इधर लेके जावे संग्यार जावे ना है इधर द्वितीय स्त्री के जिज्ञासा कर चे पड़ जावे द्वितीय स्त्री के जिज्ञासा कर चे सब तक जे भालो देखते सुंदर चिलो तुई जावी की उत्तर दिल बोले आमी देखी कखन तुम मरबे मंदिर संगे बीए करबो माने की सब तक सुंदर की हिंदी तेटा कथा बोले बाप बड़ा ना भैया सबसे बड़ा रुपया बाप बड़ा ना पिता के भाई बड़ा ना सब तक बड़ा टाका है टाका छड़ा तो किचू जावे ना है किचू जावे ना टाका छड़ा ऐसे सब तक सुंदरी यदि टाका थाके सुंदर घर बाड़ी बनाबे ভালো গাড়িতে ঘুরবো ভালো কাপড় পাপড় পড়ো সবাইকে দেখাবো দেখো আমার কাছে কত টাকা আছে এখানে টাকাকে জিজ্ঞাসা করছি যাবি বলে যাবি কি দেখছি তুই কখন মরবি অন্য সঙ্গে বিয়ে করবো মানে কি ছেলে পিলেদের নজর কোথায় কত বাবার টাকা আছে কত বাড়ি মকান দোকান কত আছে নজর ওইখানে থাকে বুঝতে পারছেন তো এই জন্য বাপ মরার সঙ্গে সঙ্গে টাকাটা কি হয় সঙ্গে সঙ্গে অন্যের নামে ট্রান্সফার হয়ে যায় বলে যার কাছে যাবে ওই ভোগ করবে আমাদের গ্রামে আমি নিজে দেখেছি আমাদের গ্রামে যে সব থেকে বড় লোক ছিল না ওর তিনটে ছেলে ছিল এখানে কোন ছেলে কম দিয়েছে কোন একটা বেশি দিয়েছে বাপ যখন মরে গিয়েছে পিতা যে কম দিয়েছে না একটা লাঠি নিয়ে এসেছে বাবার কাছে দাঁড়িয়েছে বলে বাবার গায়ে যদি কেউ হাত দিয়ে না মাথা ফাটিয়ে দেবো প্রথমে বাবার যে সম্পত্তি গুলো প্রথম ভাগ হোক আমাকে কম দিয়েছে আগে ভাগ হওয়া তাও যা খাতাটা নিয়ে আসো দেখা যাবে কত টাকা কোথায় সোনা চাঁদি কত আছে প্রথমে ভাগ হওয়ার পর বাবার শরীর কেউ গায়ে দিন আপনি কল্পনা করতে পারবেন না ওর যে অন্তিম ক্রিয়া না ভালোভাবে বললো না আমার গ্রাম থেকে সব থেকে বড় লোক ছিল বলো ওর কাছে বেশি দিয়েছে আমাকে কম দিয়েছে আমি কেন করবো করলো না শেষ এই জন্য এই পয়সাটা অন্যের সঙ্গে ট্রান্সফার হয়ে যাচ্ছে বুঝতে পারছেন তো এটাও সঙ্গে যাবে না এখানে তৃতীয় রানী নম্বরে এসছে যার ভালো ভালো কথা শুনতো ওকে জিজ্ঞাসা করছে তুই যাবি বলে দরজা পর্যন্ত বলে পত্নী কতদূর পর্যন্ত যাবে শরীর যখন ছেড়ে যাবে বলো পত্নী কতটুকু যাবে দূর দরজা পর্যন্ত যাবে বলে তার আগে আর আমি যেতে পারবে না পরিবারদের জিজ্ঞাসা করলো তোমরা বলে শ্মশান পর্যন্ত যাবো ওইখানে কুড়িয়ে টুড়িয়ে বা চলে আসো সে স্টার্ট না করে গেল হ্যাঁ এবার মন দিয়ে বুঝো রাজা যাকে জীবনে সব থেকে বেশি নেগলেক্ট করে রেখেছিল বেকার করে ঘরে কোণে ফেলে রেখেছিল কিন্তু অন্তিম সময় ওই সঙ্গে গেল ওইটা কে যাকে আমার জীবনে সব থেকে বেশি নেগলেক্ট করে রেখেছি বেকার করে সেটা হলো গোবিন্দের ভজন গোবিন্দের নাম যদি কাকে বলে একটু ঠাকুরের নাম করে তো বেকার কাজ যাদের কোনো কাম ধাম নেই না ওই সব মালানি হরে কৃষ্ণ করে আমাদের অনেক কাজ আছে টিভি দেখবো স্মার্টফোন দেখবো তাস খেলবো আড্ডা মারবো তার জন্য সময় গুলো আছে তুই যদি বলো একটু গোবিন্দের নাম কর বলে সময় কোথায় ভজন করতে কিন্তু যা কিছু করে যখন অন্তিম সময় আসবে যখন চারজন ব্যক্তি কাঁধে নিয়ে যাবে কি বলতে বলতে নিয়ে যায় বল হরি হরি বল আর আমরা বৃন্দাবনে থাকি তো ওই দিকে বলে রাম নাম সত্য হে গোপাল নাম সত্য হে সত্য বল গত্য হে সব কই বা ঝুঁকা মানে কি কাকে শোনাচ্ছে উপর যে শুয়ে আছে ওকে শোনাচ্ছে বলে জানো তোমার সাথে কি আছে বলে যতটুকু তুমি গোবিন্দের নাম নিয়েছ যতটুকু তুমি রামের নাম নিয়েছ ওইটুকু তোমার সঙ্গে যাচ্ছে একটা ছোট সুতো পর্যন্ত তোমার সঙ্গে এখান থেকে যাচ্ছে সব ছেড়ে দিয়ে তোমাকে যেতে হচ্ছে এই জন্য মীরাবাই নাম শুনেছে উনি একটা সুন্দর ভজন দিয়েছে তিনি বলছেন পায়ো জি মেনে রাম রতন পায়ো পায়ো জি মেনে রাম রতন ধন পায়ো গুরু বস্তু মের সদগুরু কৃপা করে আপনায় পায়ো জি মেনে রাম রতন ধন পায়ো পায়ো জি মেনে রাম রতন বুঝতে পারেন তো দেখুন মীরা বলছে তুমি জীবনে কি পেলে
তিনি বলছে যতটুকু গোবিন্দের নাম নিয়েছি, যতটুকু রামের নাম নিয়েছি ওইটাই পেলাম, জগত মে সবই খোবায়ো, মানে সংসার সব তলিয়ে গেল, সংসার আর কিছু গেল না। বলে এই ধনটা কোথা থেকে পেলে? বলে সদগুর থেকে এই ধনটা পেয়েছি। বলে এই ধনটি কি রকম? বলে চোর নেই লেবে, লুটে নেই যাবে, দিন দিন বড়ন্দ সবাই। অর্থ হলো এই ধনটা চোর চুরি করতে পারবে না, কেউ নষ্ট হবে না, এই ধনটা কেবল জীবনে বাড়তে থাকে, এই ধনটা আর কম হয় না। আপনারা চৈতন্য মহাপ্রভুর নাম শুনেছ? শুনেছ চৈতন্য মহাপ্রভুর নাম? দেখুন এক সময় মহাপ্রভুকে ভক্তরা নিমন্ত্রণ দিয়েছে, বলে প্রভু আজকে আমার বাড়িতে তোমার ভোজন। মহাপ্রভু এটি শিক্ষা দেওয়ার জন্য বললেন আমি সবারই বাড়িতে খাই না। বলে প্রভু কার বাড়িতে আপনি খান? বলে যদি কেউ লক্ষ্যপতি হয়। আর আজ থেকে 550 বর্ষ আগে লক্ষ্যপতি অর্থ হল যার বাড়িতে 1,00,000 স্বর্ণ মোহর আছে। ভক্তরা দুঃখী হয়ে গেছে, বলে প্রভু আমাদের বাড়িতে 100 টাকা নেই, তুমি তো লক্ষ কথা বলছো, আমার 100 টাকা মানে কি 100 স্বর্ণ মুদ্রা, 100 স্বর্ণ মুদ্রা, কার বাড়িতে 100 স্বর্ণ মুদ্রা হবে? বলে কি আমাদের বাড়িতে খাবে না? তখন মহাপ্রভু বললেন জানো প্রকৃত লক্ষ্যপতি কে? বলে কে? বলে প্রত্যেক দিনে যিনি 1,00,000 গোবিন্দের নাম জপ করে। হরি হরি বল। হ্যাঁ, তিনি হলেন লক্ষ্যপতি। এই জন্য আপনারা টিভিতে আছে না, অমিতাভ বচ্চনের নাম শুনেছেন? কারা অমিতাভ বচ্চনের নাম জানো? সবাই জানো। কিছুদিন আগে টিভিতে এসেছিল কোন বনেগা করোড়পতি, কোন বনেগা করোড়পতি, এখানে মহাপ্রভু বলছেন কে হবে লক্ষ্যপতি? আমার দিকে তাকাও কি করে লক্ষ্যপতি হবে, শিখে নাও, তোমাদের একটা মালা দিয়ে যাবো জপ করার জন্য। ঠিক আছে, একটা মালা নিয়ে জপ করবা, আর যারা নিরামিষে কিয়েছেন যদি বলেন তুলস মালা দেবো, আর যদি কেউ বলে ধীরে ধীরে করবো তখন আপনাদের একটা নিম মালা দিয়ে যাবো। হ্যাঁ, ওই মালা তো জপ করতে থাকবে, অসুবিধা নেই, কিন্তু ধীরে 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 চেষ্টা করবে যাতে নিরামিষ ভোজী হতে পারি, 5 মাস কি ওটা করতে পারি, তুমি চেষ্টা করবে ধীরে ধীরে যাতে কম হয়। দেখুন আপনাদের শিখিয়ে দিচ্ছি লক্ষ্যপতি কি করি হবে, তখন এই মালাটা আমরা জপ করি এই আঙ্গুলটাকে এর মধ্যে লাগাই না। বলে কেন? এটা হলো 20 আঙ্গুল, আমরা বলি না তোমাকে দেখে নেব, তোমাকে দেখে নেব, এটা হলো অহংকারের প্রতীক, এই জন্য এটা বাহিরে রাখি। ওই মাঝখানে আঙ্গুলের মধ্যে জপ করি, যখন হরিনাম করি একবার আমরা শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি শ্রী গৌর ভক্তবৃন্দ, প্রথমে একবার এই নামটা নেই, নাম নিয়ে তারপরে হরে কৃষ্ণ, সবাই বলুন আমার সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটা মালা সরাই, তারপরে আরেকবার বলো, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুটো মালা সরাই এরকম করতে করতে দেখো ভালো করে দেখে নাও, তোমাদের মালা দেবো যখন এই এসে যায় এইটাকে আমরা পার করি না। বলে কেন? বলে দেখুন এই যে মালা নয়, মালা রূপে রাধা গোবিন্দ, এইটা হলো সুমের মানে রাধা কৃষ্ণ, এইদিকে যে এক একটা মতি হলো এক একটা গোপী, রাধা কৃষ্ণ কে মাঝখানে রেখে রাস লীলা করছে। হ্যাঁ, এই জন্য রাধা গোবিন্দ কে পার করতে নেই, টপকাতে নেই, এই জন্য এই ঘাট থেকে আমরা ঘুরে নেই, ঘুরিয়ে দিয়ে অন্য দিঘা থেকে আবার হরিনাম করি। ঠিক আছে, কিন্তু 1,00,000 কি করি হলো? দেখো যেরকম হরে কৃষ্ণ মন দিয়ে দেখো, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কতবার হলো? 16 নাম 32 অক্ষর। যদি এটা 1 মালা করে, এরকম যদি 16 মালা যদি করে ফেলে তাহলে কি হবে? 25,000। আর যদি 64 মালা কেউ করে না, 1,00,000, 1,00,000 তোমার নামে আজকে ব্যাংকে ডিপোজিট হয়ে গেল, মানে শুদ্ধ কত পাবে, কত ওর সুদ পাবে? মীরা বলছে দিন দিন বড়ত সবাই, মানে আজকে যদি 1,00,000 নাম করছে কালকে 1,25,000 টাকা পাবে, বলে 4 দিনকে 2,00,000, 4 দিনকে 2,00,000, এইসব টাকা না তোমার নাম উপরে ব্যাগ জমা হচ্ছে, উপরে ব্যাগ তোমার নামে জমা হয়ে আছে। রূপ গোস্বামী নিজে বলছেন, দেখো মন দিয়ে বুঝো, রূপ গোস্বামী বলছেন যদি কেউ নাম করে ওর 3টি কাজ হয়, 3টি কাজ কি হয়?
नरक थे जब महाराज चित्रगुप्त के डाके जिन्हें हमारे जीवन ने समस्त लेखा जोखा रखे बोले ए रजिस्टर लिए से और नाम का कटदा और ये जब मुर्ते आसबे ना द्वितीय काज की है गोलोक वृंदावन राधा रानी सखी बोले बोले रजिस्टर लिए से और नाम तुम लिखे जाओ केनो केनो वो गोविंद नाम लिखे ना ये बार सीधा गोलोक वृंदावन आसे और ब्रह्म लोके ब्रह्मादिनी आरती थाला सजाते आरंभ करे बोले केनो बोले गोविंद नाम लिखे जगन भूर भूव मोहजन सत्य लोक के पार करबे हम तार आरती करबो हम तार आरती करबो निताई गौर प्रेमानंदे हरि हरि बोल কৃষ্ণ নিজে অর্জুন কে বলছেন দেখো কি বলছে বলে যে পূর্ব সত জন্ম বাসুদেব সমর্চনম বলে তন কুয়ে হরি নামানি সদা ইষ্ট ভারত কৃষ্ণ দিয়ে বলছে বলে অর্জুন এ আমার নাম নিতে পারবে বলে যিনি একশো বছর জন্মে আগে একশো জন্ম যিনি আগের জন্মে বাসুদেব সমর্চনম যিনি সেই বাসুদেবের সেবা পূজা করে এসেছে হে অর্জুন এই জীবনে তারা ই গোবিন্দের নাম নিতে পারবে পাপী নিতে পারবে না বুঝতে পারছেন তো এই যে কট্টিধারী মালাধারী আমাদের সামনে বসে আছেন যে বাবার মায়েরা সব তিলক ধারণ গলায় কাটে এদের কোটি কোটি জন্মের পুণ্যে তবে গলায় কাটি তিলক মালা ধারণ করে আছে আমি নিজে বলছি না কৃষ্ণ নিজে বলছেন কথা কোটি জন্মের পুণ্যতে হ্যাঁ তবে কে গোবিন্দের নাম নিতে পারবে ঠিক বল বুঝতে পারছে তো এজনে এইটুকু নামই তোমার সঙ্গে যাবে ঠিক আছে তোমাদের এক একটা মালা দেবো যদি কেউ নিরামিষ বলছে হয় আগে থেকে তবে আমরা গলায় তুলসী মালা বা তুলসী মালা জপ করতে দিই না তো তুলসী মালা আমরা দেই না তাদের কাঠের মালা নিমের মালা দিয়ে দিই বলি না তোমরা প্র্যাকটিস করো বুঝতে পারছো এই যে তোমাদের একটা মালা দেবো বলে দেখ কি মালা জপ করবে হাত তুলে দেখি হাত তুলে দেখ এই মা আর দুজন মা এদের নামে তালি তালি বাজাবে দেন যারা গোবিন্দের নাম নিচ্ছে না মানে গেলে কোটি কোটি জানা আগে পুজো করিয়ে দিচ্ছে তবে এই মালা নিচে নিচে ঠিক আছে এদিকে আসমান মালা দিচ্ছে ঠিক আছে